পিপল, কেমন আছেন সবাই? আশা করি ভালো, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এই মুহূর্তে চলে আসছি নর্ডিক্স এগ্রো গার্ডেনে। আমাদের সাথে আছেন দুলা ভাই, সে আই দিয়ে দাও। রাজুল ভাই, আসসালামু আলাইকুম। দুলা ভাই, আপনি তো সেকেন্ড বার নৌকা তুলছেন, আপনার এক্সপিরিয়েন্স একটা যদি শেয়ার করতাম। ওয়ালাইকুম সালাম। আমি এনজয় করলাম, ইটস ভেরি নাইস, বাট লিভ ইজ স্কেয়ারি লাগে আমার কাছে, বাট স্টিল ওকে, ইজ এভরিওয়ান দেয়ার উইথ মি, ইটস গুড, আই এম এনজয়িং ইট, থ্যাংক ইউ। নৌকা ভ্রমণে আমরা খুবই এনজয় করেছি। এনভায়রনমেন্টটা ছিল ন্যাচারাল বিউটি, সেই জন্য আমাদের সবারই ভালো লাগে।